আমি সুব্রত এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা বিভিন্ন ধরনের কম্পিটিটিভ পরীক্ষায় যে প্রশ্নগুলো বারবার রিপিট হয় সেই প্রশ্নগুলো নিয়ে হাজির হয়েছি। প্রতিটি অঙ্কের প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা ইম্পর্টেন্ট অঙ্কগুলো বেছে বেছে নিয়ে আমরা এই সিরিজটি শুরু করলাম। আজকে হচ্ছে এই সিরিজের প্রথম পার্ট এবং প্রথম পার্টে আমরা 1 থেকে 10 পর্যন্ত অঙ্ক আলোচনা করব এবং প্রত্যেক পার্টে 10টি করে অঙ্ক আলোচনা করে দেওয়া থাকবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং প্রতিটি অঙ্ক তোমরা মন দিয়ে দেখো, তাহলে পরীক্ষার হলে তোমাদের কোনো অঙ্ক আর আটকাবে না। তো চলো শুরু করি। প্রথম অঙ্ক কী বলেছে, একটি বৃত্তাকার মাঠ আছে। একটা বৃত্তাকার মাঠ আছে। প্রথম অঙ্ক আমাদের কী বলছে, 1 নম্বর অঙ্ক, একটা বৃত্তাকার মাঠ আছে এবং বৃত্তাকার মাঠের বাইরে চারিদিকে কিন্তু একটা আবার চওড়া রাস্তা আছে। বোঝা গেল? এবার এই মাঠগুলোর কী দেওয়া আছে, পরিধি দেওয়া আছে। পরিধি মানে কী বোঝায়? পরিধি মানে বোঝায় বাইরের মানে এরিয়াটা। অর্থাৎ যদি আমি একটা আমাদের চওড়া এরকম যদি একটা জমি থাকে, তাহলে জমিটাতে যদি আমি বেড়া দিই, তাহলে বেড়া কোথায় দিতে হবে? চারিদিকে, ধারগুলোতে। তাই এই ধারগুলোতে তাহলে আমরা কী বুঝলাম, পরিধি মানে বোঝায় ধারগুলো, অর্থাৎ ধারে। বুঝতে পেরেছো? পরিধি মানে বুঝলাম আমরা চারিদিক মানে প্রতিটি এরিয়া চারিদিকটাকে বোঝায় পরিধি। তাহলে দেখো এটার পরিধি দেওয়া আছে কত, 352 মিটার এবং পরেরটা দেওয়া আছে দেখো 396 মিটার। এরকম পরিধি দেওয়া আছে। এবার বলছে রাস্তাটা কত মিটার চওড়া। তো রাস্তাটা কত মিটার চওড়া, রাস্তাটা চওড়া কত মিটার বলো? এইটুকু রাস্তাটা চওড়া, সব দিকে চওড়া কিন্তু সমান। বোঝা গেল? আমাদের ছবিটা একটু সেম হয়নি, হিসাব অনুযায়ী কি রাস্তাটা সব দিকেই সমান চওড়া। তো রাস্তাটা কতটা চওড়া সেটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে বৃত্তের পরিধির সূত্র তোমাদেরকে মনে রাখতে হবে, আমি লিখে দিচ্ছি, তোমরা খাতায় নোট করে নাও। বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2πr। কি বললাম? বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2πr। এটা হচ্ছে পরিধির সূত্র। আর বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি বলো তো? πr²। মনে রাখবে, এটা হচ্ছে বৃত্তের পরিধির সূত্র, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র। আচ্ছা, আমাদের এখানে বৃত্তের পরিধি দেওয়া আছে, তাহলে বৃত্তের পরিধি নিয়ে কাজ করতে হবে। বৃত্তের পরিধির সূত্র কি বললাম? 2πr। পাই মানে কত? পাই মানে হচ্ছে 22/7 আর আর মানে হচ্ছে ব্যাসার্ধ, মাঠটির ব্যাসার্ধ। বোঝা গেল? তাহলে দেখো আমরা যখন এটা আমাদের কি দেওয়া আছে বলো তো? এটা আমাদের কি দেওয়া আছে? এটা আমাদের দেওয়া আছে ভিতরকার মাঠের পরিধি, আর এটা দেওয়া আছে বাইরের মাঠের পরিধি, তাই না? তাহলে দেখো বাইরের মাঠের পরিধি থেকে যদি আমরা ভিতরের মাঠের পরিধিটা বের করে দিই, তাহলে আমরা রাস্তাটা পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে দেখো আমরা কীভাবে করব। আমরা প্রথমে করছি বড় মাঠটার পরিধি। তো বড় মাঠটার ব্যাসার্ধ ধরতে হবে। বড় মাঠটার ব্যাসার্ধ ধরলাম R1 এবং ছোটোটা ধরে নিলাম R2। অর্থাৎ বাইরে যেটা বৃত্ত আছে তার ব্যাসার্ধ ধরলাম R1 এবং ভিতরে যেটা বৃত্ত আছে তার ব্যাসার্ধ ধরলাম R2। এবার আমরা কি করব, এই রাস্তাটুকু বের করতে গেলে বড় বৃত্ত থেকে আমরা ভিতরে এইটুকু কেটে উঠিয়ে নিব। তাহলে কি রাস্তাটুকু পড়ে থাকবে। তাহলে আমরা কি করছি, কেটে তো উঠানো যাবে না, সেটাকে বিয়োগ করতে হবে। তাহলে দেখো বড় মাঠের পরিধি কি? 2πr। তাহলে 2πr1 মানে ওটার ব্যাসার্ধ হচ্ছে R1। তাহলে এখান থেকে যদি আমরা বাদ দিই পরিধি কার ছোটোটার, তাহলে 2πr2 যদি বাদ দিই, এগুলো সূত্র দেখো, পরিধির সূত্র, বাইরের পরিধির সূত্র 2πr1 এবং ভিতরের পরিধির সূত্র 2πr2। এটা যদি বাদ দিই তাহলে আমরা রাস্তাটা কতটা চওড়া পেয়ে যাব। তাহলে দেখো 396, বড়টার কত? 396 মাইনাস, এখানে যেহেতু মাইনাস করলাম তো এখানেও মাইনাস করতে হবে 352। তাহলে কী করলাম দেখো, বড় মাঠের পরিধির সূত্র থেকে ছোটো মাঠের পরিধির সূত্র বাদ করলাম, তাহলে তাদের পরিধিগুলো এখানে বাদ করে দিলাম। ঠিক আছে? এবার এটাকে আমরা কী করবো, সমাধান করব। তাহলে দেখো 2π কমন নিয়ে নাও, তাহলে পড়ে থাকলো R1 মাইনাস R2। আর এখান থেকে 6 থেকে 2 বার 4, 9 থেকে 5 বার 4। আচ্ছা, এখানে দেখো 2π, তাহলে 2 ইন্টু পাই মানে কত? 22/7 R1 মাইনাস R2, যা আছে তা বসে গেল। এবার দেখো 2 এর নিচে কিছুটা মানে 1 ধরলাম। এবার এখানে যারা আছে সমান ওপারে গিয়ে কী হয়ে যাবে, উল্টে যাবে। তাহলে R1 মাইনাস R2 পড়ে থাকলো, তাহলে 44 থাকছে। 2 এর একটা হয়ে গেল 1 এর 2 গুণ হয়ে 1 এর 2 এবং 22/7টা হয়ে গেল 7 এর 22। এবার দেখো কাটাকাটি করছি, 22 দুগুণে কত? 44, 2 2 আবার কেটে দাও। তাহলে R1 মাইনাস R2 সমান কত পেলাম আমরা? 7 মিটার। তাহলে রাস্তাটা কত মিটার চওড়া? 7 মিটার চওড়া। বুঝতে পেরেছো? তাহলে কীভাবে আমরা বুঝলাম, এবার তোমাদের প্র্যাকটিক্যালি দেখে দিচ্ছি। দেখো, যদি এইটুকু টোটালটা ধরে নিলাম কত? R1, আর এইটুকু কত? দেখো এই টোটালটা হচ্ছে R1। বোঝা গেল? এই টোটালটা হচ্ছে R1 আর এইটুকু হচ্ছে R2। তাহলে R1 থেকে যদি আমরা R2 বাদ দিই তাহলে রাস্তাটা কত মিটার চওড়া পেয়ে যাবো। তাহলে আমরা ওটাই বের করলাম, R1 থেকে R2 বাদ দিয়ে দিলাম, তাহলে রাস্তাটা পেয়ে গেলাম কত চওড়া? 7 মিটার চওড়া। তাহলে এই অঙ্কটা আমাদেরকে মনে রাখতে গেলে আমাদের সূত্রটা মনে রাখতে হবে, বৃত্তের পরিধির সূত্র। বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2πr। বোঝা গেল? তোমরা কিন্তু সবাই খাতায় নোট করে নাও। তারপর দেখো নেক্সট অঙ্ক কী বলছে।
তারপর দেখো নেক্সট অঙ্ক কী বলছে, এর আয়ের 5%, বি এর আয়ের 15% সমান। তাহলে দেখো যেটা দেওয়া আছে আমরা অত মানে পড়ে মাথা টেনশন বোঝা করব না, ঠিক আছে, আমরা একবার পড়বো তারপর কাজ করব। দেখো এর আয়ের 5%, বি এর আয়ের 15% সমান। তাহলে এর আয়ের কত পার্সেন্ট? 5%। তাহলে 5% লিখে দিলাম আমরা, সমান কার সঙ্গে সমান? বি এর আয়ের 15%। তাহলে বি এর 15%-এর সঙ্গে সমান, এটা একটা কন্ডিশন দেওয়া আছে। আবার দেওয়া আছে বি এর আয়ের 10%, আবার বি এর আয়ের দেখো 10% দেওয়া আছে, এবং সেটা কার সঙ্গে সমান বলছে? সি এর আয়ের 20%-এর সঙ্গে সমান। সি এর আয়ের 20%-এর সঙ্গে সমান, এবং দেওয়া আছে সি এর আয়টা দেওয়া আছে। কি দেওয়া আছে? সি এর আয় দেওয়া আছে কত? 2000 টাকা দেওয়া আছে। এবার বলছে তাদের তিনজনের মোট আয় কত হবে? তাহলে আমরা কীভাবে করব? দেখো এখানে আমরা আগে প্রথমে কাজ করি। তাহলে দেখো এ 5% মানে কত? এ ইন্টু 5% মানে 5/100, বোঝা গেল। এদিকে দেখো বি 15% মানে কত? 15/100। এবার দেখো নিচ 100 কেটে দিলাম, কাটলাম। এবার যেহেতু গুণ আছে তাহলে আমরা সমানের এপার ওপার কাটতে পারি। 5 × 5, 3 × 5 = 15। তাহলে কী পেলাম দেখো তো? এটাকে আমরা বাই করে লিখবো। এ থাকলো, বিটা এপারে এসে বাই, ওই পারে 3 আছে থাকুক, এপারে একটা ওপারে গিয়ে বাই। তাহলে এ বাই বি পেলাম আমরা 3:1 বা 3/1, এটা কাজ হলো। এবার এখানে দেখো বি 10% মানে কত? 10/100। এখানে দেখো সি 20% মানে কত? 20/100। এবার নিচে 100 কেটে দাও, 10 × 2 = 20। তাহলে আবার বি থাকলো, সি টাকা এবার নিচে নিয়ে চলে আসো, উপরে 2 আছে থাকুক, এখানে কিছু নেই 1টা উপরে গিয়ে নিচে করে দাও। এবার দেখো বি কিন্তু এখানে 1, এখানে বি কিন্তু 2। তাহলে বিটাকে একই করতে হবে। বিকে একই করলে কী দিয়ে গুণ করবো বলো? ওখানে 2 আছে, এখানে 2 করতে হবে। তাহলে এখানে 2 দিয়ে গুণ করে দিলেই হয়ে যাবে। তো 2 দিয়ে গুণটা শুধু এক জায়গায় করলে হবে না, নিচেও গুণ উপরে গুণ, বোঝা গেল। এটা কিন্তু অনেকে ভুল করে। এই গুণটা কিন্তু কেমন করে 2টা গুণ করলাম? এখানে বি দেখছি 2, এখানে বি আছে 1, তাহলে বিটাকে সেম করতে হবে। তাহলে এখানে 2 দিয়ে গুণ করলে 2 × 1 = 2, এটা মিলে গেল। তাহলে ওটার তো আমরা কিছু কাজ করলাম না। আর এই 2টা এখানেও গুণ, উপরেও গুণ। তাহলে কত পেলাম দেখো? এ বাই বি সমান কত পেলাম? 3 × 2 = 6, নিচে 2 × 1 = 2। এদিকে বি বাই সি কত পেলাম? 2/1। তাহলে এ অনুপাত বি অনুপাত সি মানে হচ্ছে 6/2। এ মানে 6, বি মানে 2, আর সি মানে হচ্ছে 1। 3 জনের অনুপাত পেয়ে গেলাম আমরা। তাহলে এই 3 জনের অনুপাত থেকে আমরা এলো কিসের অনুপাত পেলাম? 3 জনের আয়ের অনুপাত পেলাম। তাহলে আমরা ধরতে পারি যে প্রথমটার এর আয় কত হচ্ছে? এর আয় ধরে নিলাম আমরা 6 মানে 6x, বি এর আয় ধরে নিলাম কত? 2, তাহলে 2x, আর সি এর আয় ধরে নিলাম x মানে কত? 1 মানে x একে x। তাহলে 3 জনের আমরা আয় কিন্তু ধরলাম, একটা 6x, একটা 2x, একটা x, 3 জনের 3টা আয় পেয়ে গেছি। এবার ওরা বলেছে কি দেখো সি এর আয়টাকে দেওয়া আছে 2000, সি এর আয় কত? x, তাহলে x এর মান 2000 পেয়ে গেছি। আচ্ছা এবারে বলছে 3 জনের মোট আয় কত? তো 3 জনের মোট আয় মানে কত? 3টাকে যোগ করতে হবে। তাহলে 6x আর 2x, কত x বললো? 6 আর 2x 8x, আর একটা x 9x। এবার x মানে কত জানি আমরা বলো? 2000। এটা সি এর আয়, সি এর আয়টা কত? 2000 দেওয়া আছে, তাহলে ইন্টু 2000। তাহলে 9 × কত হয়ে গেল? 18। তাহলে 3 জনের মোট আয়ের আয়ের যোগফল হচ্ছে 18,000। বোঝা গেল বন্ধুরা? খাতাতে নোট করে নাও, ভিডিওটা থামিয়ে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব। তারপর দেখো নেক্সট অঙ্ক কী বলছে, দুটি সংখ্যা তৃতীয় একটা সংখ্যা থেকে যথাক্রমে 30 ও 40% কম, তৃতীয় সংখ্যা থেকে, তাই তো? তাহলে তৃতীয় সংখ্যাটা আমরা ধরে নিব। তৃতীয় সংখ্যাটা কত ধরে নেব বলো? তৃতীয় সংখ্যাটা আমরা ধরে নিলাম 100। তৃতীয় সংখ্যাটা আমরা কত ধরে নিলাম? 100। এবার তৃতীয় সংখ্যা থেকে প্রথম দুটো সংখ্যা, একটা 30 কম, একটা 40 কম। তাহলে মনে করো প্রথম সংখ্যা আর একটা দ্বিতীয় সংখ্যা। আচ্ছা এবার দেখো বলছে কি প্রথম সংখ্যাটা কত কম? 30% কম। কার থেকে কম বলো? প্রথম সংখ্যাটা তৃতীয় সংখ্যার থেকে 30% কম। 30% কম মানে প্রথম সংখ্যা যদি 100 হয়, 30% কম মানে কত আছে অলরেডি বলো? প্রথম সংখ্যাটা, তৃতীয় সংখ্যাটা 100, আর প্রথম সংখ্যাটা ওর থেকে 30 কম। 30 কম মানে তাহলে ও কত থাকছে? তাহলে ও থাকছে 70, তাই না? তাহলে দেখো তৃতীয় সংখ্যা যদি 100 ধরি, তাহলে প্রথম সংখ্যাটা কত হয়ে যাচ্ছে? 70, যেহেতু 30 কম। এবং আরেকটা সংখ্যা কত বলেছে? কত কম বলো? আরেকটা সংখ্যা বলেছে 40% কম। তাহলে 100 থেকে 40 বাদ দিলে কত হয়ে যাবে? 60। তাহলে 3টা সংখ্যা আমরা পেয়ে গেলাম। এবার ওরা বলছে তাহলে দ্বিতীয় সংখ্যাটা, দ্বিতীয় সংখ্যা কোনটা বলো? দ্বিতীয় সংখ্যা কোনটা? 60। দ্বিতীয় সংখ্যাটা 60। প্রথম সংখ্যার কত শতাংশ? প্রথম সংখ্যা কোনটা? 70, তাহলে 70টা নিচে। তাহলে দেখো দ্বিতীয় সংখ্যাটা প্রথম সংখ্যার কত শতাংশ? শতাংশ মানে কত পার্সেন্টেজ, শতকরায় বের করতে বলেছে। তাহলে আমরা কী করলাম? এই দ্বিতীয় সংখ্যাটা তৃতীয় সংখ্যার কত শতাংশ? তাহলে দ্বিতীয় সংখ্যাটা বাই তৃতীয় সংখ্যাটা লিখলাম, ইন্টু এখানে পার্সেন্টেজ করলে কী করতে হয়? সূত্র অনুযায়ী 100%। এবার এটা আমরা কী লজিকে করলাম? মনে করো তুমি পরীক্ষাতে
70 মার্কের পরীক্ষায় 60 পেয়েছো, কি বললাম 70 মার্কের পরীক্ষায় 60 পেয়েছো, তাহলে কত পার্সেন্ট নম্বর পেয়েছো, কীভাবে করবে? তাহলে দেখো আমি মোটটা বসে নিচে 70-এর মধ্যে পেয়েছি 60, তাহলে দেখো আমরা এইভাবে লিখি পরীক্ষার যে খাতাতে যেটা লেখা থাকে, আর এটা পার্সেন্টেজ করলে নিচে আমরা কী করে দেবো 100, এটাই হয়ে গেলো আমরা পার্সেন্টেজে উত্তর। বোঝা গেল? তাহলে এইভাবে আমরা এই লজিকটাই খাটাচ্ছি। তাহলে দেখো দ্বিতীয় সংখ্যাটা প্রথম সংখ্যার কত শতাংশ, তাহলে দ্বিতীয় সংখ্যাটা বসলো প্রথম সংখ্যাটা নিচে, এবার ইন্টু 100 দিলে এটা পার্সেন্টেজে উত্তর চলে আসবে। তাহলে দেখো আর কিন্তু কাটাকাটি যাচ্ছে না, তাহলে উপরে কত হলো 600/7, এটা তো এত পার্সেন্ট, এটা তো পূর্ণতোত্তর করতে হবে। তাহলে কি করবো আমরা 7 দিয়ে 600কে ভাগ করে দেবো, তাই না? দেখো 7-8 56, 10 থেকে 6 বাদ 4, 6-7 42 বেশি হয়েছে, 5-7 35 দাও, তাহলে কত অ্যান্সার হয়ে গেলো 85.5%। বোঝা গেল? ভিডিওটা আমি সবাই খাতায় নোট করে না, এই ধরনের অঙ্ক পরীক্ষাতে খুব আসে। তারপর দেখো 4 নম্বরেরটা দেখো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। ভিডিওগুলো তো আমি সবাই খাতায় নোট করে নাও, এবং ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং এই সিরিজটা আমরা যে শুরু করেছি, প্রত্যেকটা সিরিজে যদি অঙ্কগুলো তোমরা দেখে নাও, তাহলে পরীক্ষার হলে গিয়ে দেখবে তোমাদের কোন অঙ্ক আটকাচ্ছে না, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। দেখো 4 নম্বরটা কী বলছে, স্রোতের প্রতিকূলে একটি নৌকা 10 মিনিটে যায় 1 কিলোমিটার। স্রোতের প্রতিকূলে কত করে যাচ্ছে? 10 মিনিটে যাচ্ছে 1 কিলোমিটার। তাহলে দেখো 10 মিনিটে সে যাচ্ছে কত কিলোমিটার? 1 কিলোমিটার। তাহলে 1 মিনিটে কত যাবে? 1/10। এবং 60 মিনিটে কত যাবে? 1-এ 10 বসলো, 60টা উপরে, 6-10-এ 60, তাহলে 6 কিলোমিটার। তাহলে এটা আমরা কী পেয়ে গেলাম বলো তো? এটা গতিবেগ পেয়ে গেলাম। দেখো 10 মিনিটে যাচ্ছে 1 কিলোমিটার, তাহলে 60 মিনিটে কত কিলোমিটার? 6 কিলোমিটার। আর গতিবেগ কি 1 ঘন্টায় কত যায় সেটাই বের করতে হয়। তাহলে আমরা 60 মিনিটে বের করলাম, মানে কি ঘন্টায় বের করে নিলাম। তাহলে আমরা প্রতিকূলে কত বেগ সেটা পেয়ে গেলাম। তাহলে প্রতিকূলে কত বেগ পেলাম বলো তো? প্রতিকূলে আমরা বেগ পেলাম, নৌকাটার প্রতিকূলে বেগ পেলাম 6 কিমি/ঘন্টা, এটা বের করলাম। এবার অনুকূলে দেখো কী বলছে, অনুকূলে 6 মিনিটে যায় 1 কিলোমিটার। অনুকূলে 6 মিনিটে যাচ্ছে 1 কিলোমিটার। তাহলে 6 মিনিটে 1 কিলোমিটার, তাহলে 1 মিনিটে কত? 1/6। এবং 60 মিনিটে কত যাবে? ঘন্টায় বের করতে হবে। তাহলে যেটা আছে সেটা বসে গেল, 60টা গিয়ে উপরে, 6-10-এ 60, তাহলে কত? 10। এটা কি অনুকূলে? তাহলে অনুকূলে বেগ কত পেয়ে গেলাম আমরা বলো? অনুকূলে বেগ পেয়ে গেলাম আমরা 10 কিমি/আওয়ার। বোঝা গেল? এবার ওরা বলেছে স্রোতের গতিবেগ কত। তো অনুকূল মানে কি জানি আমরা বলো? আচ্ছা, প্রতিকূল মানে কি? যখন এটা মনে করো নদী, এটা মনে করো নদী, এবার স্রোত যাচ্ছে এদিকে, স্রোত যাচ্ছে আমাদের এদিকে, তাহলে নৌকাটা যদি স্রোতের দিকে যায়, তো নৌকাটা তো একটা স্বাভাবিক বেগ নিয়ে যাবেই, প্লাস স্রোতও তাকে নিয়ে চলে যাচ্ছে। তার মানে কি নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। তাহলে অনুকূলে গেলে কী করতে হবে? নৌকার বেগ আর স্রোতের বেগ যোগ করে দিতে হবে। তাহলে অনুকূলে দেওয়া আছে, অনুকূলে কি নৌকার বেগ আর প্লাস স্রোতের বেগ কত পেয়েছি? 10। তাহলে দেখো অনুকূলে যখন গেলাম তখন নৌকার স্রোত যোগ করে দিলাম। এবার নৌকাটা যদি ওই দিক থেকে এদিকে আসে, তাহলে কি নৌকাটা একটা বেগ নিয়ে আসছে, তাকে আবার স্রোত বাধা দিচ্ছে। তার মানে কি স্রোত যতটা বাধা দিচ্ছে সেই পরিমাণ পথটা কমে যাচ্ছে। তার মানে কি করতে হবে? নৌকার গতিবেগ থেকে স্রোতের গতিবেগটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে প্রতিকূলে নৌকার বেগ থেকে যদি আমরা স্রোতের বেগটা বাদ দিয়ে দিই, তাহলে কত পেয়ে যাবো? 6। এবার এটাকে আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। কি করব? অপনয়ন পদ্ধতিতে সমাধান। তাহলে কিন্তু আমরা এখানে মানটা পেয়ে যাব। তাহলে আমাদের স্রোত বের করতে বলেছি। এখন দেখছি স্রোত প্লাস এস প্লাস এবং এস মাইনাস, নৌকা এন মানে নৌকা, এস মানে স্রোত, ঠিক আছে? এবার দেখো এস কেটে যাচ্ছে, তা আমাদের তো এসেরই মান বের করতে বলি। তাহলে এসকে কাটবো না, এনকে কাটবো। এনকে কাটতে গেলে কী করতে হবে? সাইন চেঞ্জ করতে হবে। তাহলে এর প্লাস আছে মাইনাস, এর মাইনাসটা প্লাস, এর মাইনাস, তাহলে দেখে প্লাস এন মাইনাস এন কেটে গেল। এবার প্লাস এস আর এর প্লাস এস, তাহলে 2s, 10 থেকে 6 বাদ কত? 4, তাহলে এস সমান 4/2, 2 দুগুণা 4। তাহলে স্রোতের গতিবেগ কত পেয়ে গেল? 2 কিমি/ঘন্টা। বোঝা গেল বন্ধুরা? খাতায় নোট করে নাও, এই ধরনের অঙ্ক পরীক্ষাতে তোমাদের খুব আসে। তোমরা প্রত্যেকটি টার্ম বারবার করে বোঝো, বুঝতে না পারলে ভিডিওটা থামিয়ে বারবার রিপিট করে বোঝো। কিন্তু এই টপিকগুলো যদি বুঝে নিতে পারো ভেঙে ভেঙে, তাহলে তোমাদের কিন্তু কোনো অঙ্ক আটকাবে না, এটা কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলছি। বোঝা গেল? তারপর চলো নেক্সট অঙ্ক দেখো, 5 নম্বর কী বলছে। সবাই মন দিয়ে একটু অঙ্কগুলো দেখো এবং পারলে খাতায় নোট করে নাও। আচ্ছা দেখো 5 নম্বরটা কী বলছে, একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য 30% বৃদ্ধি করা হলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এটা বর্গক্ষেত্র আছে, তো বর্গক্ষেত্রে কী বৃদ্ধি করছে ও? বাহুকে কিন্তু 30% বৃদ্ধি করছে, তাই তো?
ওর বাহুকে কিন্তু 30% বৃদ্ধি করছে। তাহলে দেখো বর্গক্ষেত্রের প্রথমে আমরা ধরে নিলাম বাহুর দৈর্ঘ্য 100 একক। কত? 100 একক। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি? বাহু ইন্টু বাহু, তাই না? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র কি? বাহু ইন্টু বাহু। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সূত্র হচ্ছে বাহু ইন্টু বাহু। তাহলে ক্ষেত্রফলটা কত? বাহু ইন্টু বাহু মানে 100 ইন্টু 100। এবার বর্গক্ষেত্রের বাহু মানে কি? বর্গক্ষেত্রের 4টা বাহুই সমান হয়, সেই জন্য এটা 100, এটা 100, প্রত্যেকটা 100 নিতে পারি, তাই না? এবার দেখো একটা 100 নিয়েছে মানে সব প্রত্যেকটাই 100, যেহেতু বর্গক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান হয়। এবার দেখো ক্ষেত্রফল মানে কি? বাহু ইন্টু বাহু, তাহলে কি 100 ইন্টু 100, এটা ক্ষেত্রফল পেয়ে গেলাম। এটা সূত্র ক্ষেত্রফলের, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র এটা। তাহলে 1 1 1 আর কটা শূন্য? 2টা শূন্য, 2টা শূন্য, 4টা শূন্য। তাহলে এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেলাম। এবার বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রে এই বাহুর দৈর্ঘ্য আমরা 30% বাড়িয়ে দিব। তাহলে আগে ছিল কত? 100। এবার যদি আমরা 30% বাড়িয়ে দিই, তাহলে আগে ছিল 100 আর আবার 30 বাড়িয়ে দিলাম, মানে কত হয়ে গেল? 130, তাই না? তাহলে এবার 130 বাহুর দৈর্ঘ্য, নতুন বাহুর দৈর্ঘ্য কত? 130। তাহলে ক্ষেত্রফল কত হয়ে যাবে? ক্ষেত্রফলটা আমাদের বের করতে হবে। তাহলে 130 ইন্টু 130, আগে ছিল বাহু 100, ওই জন্য 100 ইন্টু 100, এখন বাহু হয়ে গেল 130। তাহলে 130 ইন্টু 130। এবার আমরা গুণ করবো, 13 তারা গুণ করলে কত হয়ে যায়? 1 6 9 এবং 2টা শূন্য বসিয়ে দাও। তাহলে দেখো আগের ক্ষেত্রফল ছিল কত? 10,000, এখন হচ্ছে 16,900। তাহলে আমাদের ক্ষেত্রফলটা বেড়ে গেছে। কতটা বেড়েছে? এটা থেকে এটা বাদ দিয়ে দেবো, তাই না? এটা থেকে এটা বাদ দিয়ে দেবো। বাদ দিলে কত হচ্ছে বলো তো? 2টা শূন্য বসে গেল, 9 বসে গেল, 6 নেমে গেল। তাহলে এতটা ক্ষেত্রফল আমাদের বেড়ে গেছে। তাহলে কতটা ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে? 6,900 ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। এই ক্ষেত্রফলটা বৃদ্ধি পেয়েছে কার মধ্যে? ক্ষেত্রফলটা বৃদ্ধি পেয়েছে মানে আগে কতটা ক্ষেত্রফল ছিল? আগে ছিল কত? 10,000 ক্ষেত্রফল। তাহলে 10,000 নিচে বসিয়ে দাও। এই ক্ষেত্রফলটা আমাদের আগে ছিল, এতর মধ্যে ক্ষেত্রফল এতটা বৃদ্ধি পেয়েছে, দিয়ে এই ক্ষেত্রফলটা হয়েছে। আর এটা পার্সেন্টেজে করলে ইন্টু 100%। এবার এটা আমরা কাটাকাটি করে উত্তরটা ঠান্ডা মাথায় বের করে নেব। তো দেখো আমরা কাটাকাটিটা করছি। 2 0 2 0 কেটে দাও, আবার 2 0 2 0 কেটে দাও। তাহলে কত পার্সেন্ট হয়ে গেল? 69% ক্ষেত্রফল কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। বোঝা গেল বন্ধুরা? সবাই ভিডিওটা তাহলে খাতায় নোট করে নাও। এই ধরনের অঙ্ক পরীক্ষাতে খুব আসে। তারপর চলো নেক্সট অঙ্ক দেখো কী বলছে। তারপর দেখো 6 নম্বরটা কী বলছে। রাম যদি একটি নির্দিষ্ট দূরত্ব 3 কিলোমিটার ঘন্টা বেগে গিয়ে 15 মিনিটে দেরিতে পৌঁছায় এবং সে যদি 4 কিলোমিটার বেগে যায় তবে 15 মিনিট আগে পৌঁছায়, রামের দ্বারা অতিক্রান্ত দূরত্ব কত? তাহলে দেখো কী বলছে অঙ্কটা, মন দিয়ে বোঝো। একটা দূরত্ব আছে, দূরত্বটা আমরা কত জানি না, এস দূরত্ব, ঠিক আছে? এই এস দূরত্বে যদি আমরা ভি বেগে যাই তাহলে আমরা কিন্তু টি সময় পৌঁছে যেতে পারি। কি বললাম? এখানে এ ইন্টু বি একটা নির্দিষ্ট স্থানের দূরত্ব, এই দূরত্বের মধ্যে যদি আমরা ভি বেগে যাই তবে টি সময়ে কিন্তু এস দূরত্ব অতিক্রম করতে পারি। বোঝা গেল? এগুলো আমরা ধরলাম। এবার দেখো এখানে ক্ষেত্র দুটো, একবার যাচ্ছে একবার আসছে। বোঝা গেল? আচ্ছা দেখো কি বলছে। প্রথমে কি বলছে? প্রথম ক্ষেত্রে, আর একটা হচ্ছে দ্বিতীয় ক্ষেত্রে। বোঝা গেল? এবার দেখো প্রথম ক্ষেত্রে কি বলে? 3 কিলোমিটার বেগে গিয়েছে, তার মানে ভি মানে কত দেওয়া আছে বলো? 3। তারপর দেখো বলছে গিয়ে 15 মিনিট দেরিতে পৌঁছাচ্ছে। যদি সে স্বাভাবিক বেগে যেত, ভি বেগে যেত, তাহলে টি সময় পৌঁছতো, কিন্তু 3 কিলোমিটার বেগে গিয়ে সে কি 15 মিনিট দেরিতে পৌঁছাচ্ছে। 15 মিনিট সে দেরিতে পৌঁছাচ্ছে, তাই না? তাহলে কি হবে? টাইমটা কত লাগছে ওর? টাইমটা লাগছে এখানে, এমনি সময় লাগতো টি, কিন্তু টি সময় পৌঁছয়নি, সে আরও 15 মিনিট দেরিতে পৌঁছেছে, তার মানে 15 মিনিট সময় ওর বেশি লেগেছে, তাহলে টি প্লাস 15 মিনিট। আচ্ছা এবার দেখো টি বসে গেল। 15 মিনিটকে যদি আমরা, টিটা কী ধরেছে? ঘন্টা, এগুলো আমরা বড় একক, তাই না? টিগুলো ঘন্টা। দেখো 3 কিমি পার ঘন্টা, এগুলো আমরা বড় এককে কাজ করছি। তাহলে এই 15টা মিনিটে সেটা ঘন্টা করলে কী করবো? আমরা সাইড দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে? তাহলে 15 একে 15, 4 15 7, তাহলে কত হলো? টি 1/4। তাহলে দেখো 3 কিলোমিটার বেগে গেলাম এবং সময় লাগলো এটা। এবার এটাও একই রকম। এবার ভি কত বেগে যাচ্ছে? 4 কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছে এবং সময় কি হচ্ছে ওর? মেন সময়ের থেকে ও 15 মিনিট আগেই পৌঁছে যাচ্ছে, কারণ একটু সেই স্পিড বাড়িয়ে দিয়েছে। তাহলে দেখো মেন সময় কত? টি, তার আগেই পৌঁছে যাচ্ছে, মানে এখানে মাইনাস করতে হবে, 15 মিনিট আগেই পৌঁছে যাচ্ছে, তার 15 মিনিট মাইনাস, মিনিটটাকে আবার ঘন্টা করবো, মানে 60 দিয়ে ভাগ, 15 একে 15, 4 15 60। তাহলে দেখো কত হলো? টি -1/4। এবার দেখো এটা প্রথম ক্ষেত্রেও দূরত্বটা একই, দ্বিতীয় ক্ষেত্রেও দূরত্বটা একই, তার মানে তাদের দূরত্বটা কিন্তু একই। তাহলে মানে প্রথম ক্ষেত্রে যা দূরত্ব হবে শেষের ক্ষেত্রে দূরত্বটা সমান হবে। তাহলে প্রথম ক্ষেত্রে দূরত্ব কি? এস সমান কি? ভিটি। তাহলে ভি মানে কত? এখানে 3, আর টি মানে কত? টি মানে হচ্ছে 1/4, টি মানে হচ্ছে এটা। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে যখন যাচ্ছি তখন এস সমান কি? ভিটি। আমরা এস কী বললাম? প্রথম ক্ষেত্রে এস আর পরের ক্ষেত্রে এস কিন্তু সমান হয়, মানে দূরত্বটা যেহেতু সমান। তাহলে দেখো আমরা ভিটি বের করি, এস সমান কি? আমরা প্রথমে দূরত্বটা বের করি, দূরত্ব বের করলে কী সূত্র? এস সমান কি? দূরত্ব বের করলে এস সমান ভিটি। তাহলে ভিটি বের করবো, ভিটি কত?
ভিটি দেখো এখানে ভি মানে হচ্ছে 3 আর টি মানে হচ্ছে t+1/4 সমান এটা কার সঙ্গে সমান, এক্ষেত্রে এর দূরত্ব কি ভিটি, তাহলে ভি মানে কত 4 আর টি মানে কত t-1/4, বোঝা গেল। এবার এখান থেকে আমাদের টি এর মানটা বের করতে হবে। তাহলে দেখো কীভাবে করছি আমরা, দেখো আচ্ছা দেখো তারও আগে একটা কাজ করব আমরা, দেখো 3 থাকলো এখানে ভগ্নাংশে যোগ করে দাও, তাহলে 4টি +1, বোঝা গেল। এখানেও দেখো 4 বসে গেল, 4টি -1, বোঝা গেল। এবার দেখো আমরা এই নিচের 4 আর এই নিচের 4 কী করে দিতে পারি, কেটে দিতে পারি, যেহেতু সমান আছে। তাহলে নিচের 4 কেটে দিলাম, তাহলে কত পারছিল 3 4 12টি +3 1 3, এদিকে 4 4 16টি -4 1 4। এবার দেখো 12টি থাকলো, 16টি এপারে এসে -16টি, -4 ওপার আছে +3 উপরে গিয়ে -4, তাহলে দেখো 16টি থেকে 12টি বাদ দাও, তাহলে কতটি -4টি, আর দিকে -4, দুদিকার মাইনাস কেটে দাও, টি সমান কত পেয়ে গেলাম 7/4। আমরা সময়টা পেলাম, মানে ওদের যেতে কতক্ষণ সময় লাগে, যদি স্বাভাবিক বেগে যেত তাহলে কিন্তু 7 4 ঘন্টা সময় লাগতো, কিন্তু আমাদের তো এটা বের করতে বলেনি, আমাদেরকে বের করতে বলেছে দূরত্বটা কত। তাহলে দূরত্বটা কি আমরা হয় প্রথম ক্ষেত্রে নিয়ে কাজ করব, কিংবা দ্বিতীয় ক্ষেত্রে মানটা বসালে টি এর মানটা বসালে আমরা দূরত্বটা পেয়ে যাব। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে যদি আমরা চলে আসি, তো প্রথম ক্ষেত্রে কত, প্রথম ক্ষেত্রে দূরত্ব এস সমান কী বের করবো আমরা, ভিটি, তাই তো। তাহলে ভি মানে কত 3, আর টি মানে কত বলো, টি মানে হচ্ছে আমাদের কত, টি মানে হচ্ছে t+1/4, টি এর মান কত পেলাম 7 4, তাহলে টি এর মান বসালাম আমরা কত 7 4 প্লাস কত 1 4, তাহলে দেখো টি ইন্টু 4 4 লসাগু 4ই বসে গেল, 7 + 1 কত 8, 4 দুগুণা 8, তাহলে 3 দুগুণা কত হয়ে গেল 6, তাহলে 6 কিলোমিটার। তাহলে রাস্তাটির দূরত্ব হচ্ছে 6 কিলোমিটার, বোঝা গেল বন্ধুরা। তোমরা আমি ভেঙে ভেঙে করলাম বলে এত সময় লাগলো, তোমরা ডাইরেক্ট করবে তাহলে এত সময় লাগবে না, বোঝা গেল। তোমরা একবার মন দিয়ে বুঝে নাও, তারপর খাতায় তোমাদের নোট করে নাও। তারপর নেক্সট অঙ্ক দেখো 7 নম্বরটা কী বলছে, এই অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটু ওয়েট করো। এবার 7 নম্বরটা সবাই মন দিয়ে পড়ো, এই অঙ্কটা আমরা লাস্ট করব, এর পরের পার্টে আমরা কিন্তু 8টি 9টি করে অঙ্ক করার চেষ্টা করবো। প্রত্যেকটি অঙ্কই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো যদি তোমরা করে নিতে পারো পরীক্ষার হলে আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা 10 থেকে 12টা অঙ্ক গ্যারেন্টি করে আসতে পারবে। দেখো 7 নম্বরটা কী বলছে, দেখো 7 নম্বরটা বলছে 12টা পেনের ক্রয় মূল্য, পেন্সিলের ক্রয় মূল্য 10টা পেন্সিলের বিক্রয় মূল্য সমান, কত লাভ, 12টার সঙ্গে 12টার ক্রয় মূল্য এবং 10টার বিক্রয় মূল্য। কি বলেছে, 12টার ক্রয় এবং 10টার বিক্রয় কি বলেছে সমান, ওই জন্য মাঝখানে সমান দিলাম। দেখো 12টার ক্রয় সমান 10টার বিক্রয়, ওই জন্য সমান, ওরা ভাষাতে বলেছে আমরা কি সমান দিয়ে বসালাম। এবারে আমরা কি করব, দেখো ক্রয়টা আছে থাকুক, বিক্রয়টা এপারে এসে কি আছে গুণ আছে, মানে কি এপারে এসে বাই হয়ে গেল। এবার দেখো উপরে 10 আছে, 12টা উপরে গিয়ে কি আবার বাই, 2 দিয়ে কাটো, 5 দুগুণা 10, 6 দুগুণা 12, তাহলে ক্রয় মানে 5, বিক্রয় মানে 6। এবার দেখো কিনেছিলে 5 টাকায়, বিক্রি করছো 6 টাকায়, তার মানে কি তুমি লাভে আছো, 1 টাকা লাভে আছো। তাহলে 1 টাকা তোমার লাভ, কততে লাভ, ক্রয় মূল্য তো লাভ বের করতে হয়, ক্রয় মূল্য কত 5, তাহলে এখানে 5 আর ইন্টু পার্সেন্টেজে করলে 100%, তাহলে এটা আমাদের পার্সেন্টেজ উত্তর চলে আসলো। 5 × 100, এই 100টা বসলো সূত্র অনুযায়ী, পার্সেন্টেজ করলে এই 100টা বসাতে হয়, তাহলে 20% কিন্তু তার লাভ হয়ে যাবে। বোঝা গেল বন্ধুরা, ভিডিওটা থাকলে সবাই খাতায় নোট করে নাও, আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, এবং আরও নতুন কোনো অঙ্ক পেতে গেলে আমার পরের পার্টে দেখো, আমার পরের পার্টটিতে আরও বিশেষ ইম্পর্টেন্ট অঙ্কগুলো আমরা নিয়ে হাজির হব। তোমরা কিন্তু অবশ্যই দেখো, পরীক্ষার হলে তোমরা কিন্তু খুবই খুবই উপকৃত হবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত।